জাস্ট অন করে দিবেন, দেখাই যাবে না এখানে কি হয়েছে। হ্যাঁ, এই স্টিল প্রিমিয়ামের বুশ দেওয়া আছে, আপনি টানা টানা এটা 90 মিনিট রান ওভার করতে পারবেন, 90 মিনিট এটা চালাতে পারবেন। মোটরের যে বিষয়টা পুরোটাই কিন্তু হচ্ছে আপনার স্টিল প্রিমিয়াম বুশ। মানে এই ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে তাহলে বুশ নষ্ট হওয়ার মতো কোনো ক্যাপাসিটি কিন্তু আপনার থাকলো না। আপনি রাফ এন্ড টাফ একটা জিনিস কিন্তু ব্যবহার করতে পারলেন। এইটা দিয়ে আপনার বড় বড় যে ফাস্টফুডের যে কাজগুলো হয়, বড় বড় রেস্টুরেন্টের যে কাজগুলো হয়, যেমন আপনি হলুদ ভাঙাইতেছেন, জিরা ভাঙাইতেছেন, দারচিনি ভাঙাইতেছেন, চাউলের গুঁড়া করতেছেন, তো সেক্ষেত্রে এই কমার্শিয়াল এই ব্লেন্ডারটা দিয়ে আপনি কিন্তু আপনার রেস্টুরেন্টের প্লাস আপনার বিয়ে বাড়ির অনুষ্ঠানের প্লাস আপনার বাসার কমার্শিয়াল যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা এটার ভিতরে করতে পারবেন। এখানে এই জগটা হচ্ছে 3.5 লিটার, আই মিন 350, মানে 3 লিটার, 3.5 লিটার। এই জগটা কিন্তু পিওর স্টেনলেস স্টিলের, এটা কিন্তু জং মরিচা পড়ার কোনো অপশন নাই। 10 বছরেও যদি আপনার এটার ভিতরে জং মরিচা পড়ে যায়, কালো হয়ে যায় অথবা রাশ পড়ে যায়, আপনি আমার কাছে নিয়ে আসবেন, পুরো ব্লেন্ডারের টাকা আমি আপনাকে ফেরত দিয়ে দিব। কিভাবে সেটা আমি আপনাকে বলি। যেমন একটা ম্যাগনেট একটা স্টিলের যখন না ধরবে, তার মানে এটা কিন্তু কোয়ালিটি অনেক হাই। এই ধরেন স্টিলের উপরে এটা আমি রাখলাম, এখন এটা এভাবে দিলেন পড়ে গেছে, ওমা এটা ধরলো, ধরবে না, আমি তো রাখছি। আবার এভাবে দেন, একটু অ্যাঙ্গেল করেন, পড়ে যাবে। ইভেন এইটা অন্য জায়গায় যদি আবার আপনি লাগাইতে চান, অন্য জায়গায় যদি আপনি লাগান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে লাগবে। যেমন এই ধরেন একটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটার নিচে যখন আপনি এটা দিবেন এটা এভাবে লেগে থাকবে, ওয়াও, ম্যাগনেট পড়তেছে না, পড়বে না কিন্তু। এই হচ্ছে নন ম্যাগনেটের যে বিষয় থাকে, পিওর স্টেনলেস স্টিলে কখনো আপনার জং মরিচা পড়ে না। ইভেন এই জিনিসটা কমার্শিয়াল বুশ যখন আপনি ব্যবহার করবেন, স্পিডটা শুধু দেখেন, এটা দুইটা স্পিডে কাজ করে। দেখেন যদি আপনারা, এটা হচ্ছে আপনার মোটরের পাওয়ার হচ্ছে আপনার 1600 ওয়াট, 22,000 আরপিএম। অজন্তা গ্রুপ তো আপনারা অবশ্যই চিনেন, অজন্তা গ্রুপটা হচ্ছে আপনার অরপাট ব্র্যান্ডের। এই অরপাট ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা আপনি মিনিটে পুরো সেকেন্ডে যদি আপনি একটা ব্লেন্ডার 22,000 বার টার্ন করতে পারে, ঘুরতে পারে, তার এটা দিয়ে কি করা যাবে আপনারা তো বুঝতেই পারতেছেন। ইভেন এটা অটোমেটিক সার্কিট ব্রেকারটাও কিন্তু থাকবে। দেখা যাচ্ছে আপনার ভোল্টেজ আপ ডাউন করছে, লোড নিতে পারতেছে না, তখন কিন্তু এই সার্কিট ব্রেকারটা আপনার কাজ করবে, মোটরটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক কিন্তু আবার চালু হবে। ইভেন আপনি যখন এটা চালাবেন, এক্সাম্পল সে সরি টু সে, আপনি যখন এটা চালাবেন একটু দেখেন, ওয়ান স্পিড, শুধু ওয়ান, এই অবস্থা। এটা হচ্ছে আপনার টু স্পিড, ইভেন অনেক সময় দেখা যাচ্ছে আপনার ব্লেন্ডারটা কিন্তু পালস হিসাবেও ব্যবহার করি। এ পাশে কিন্তু আপনার পালসেরও ব্যবস্থা আছে, আপনি চাইলে এখানে করবেন, ছেড়ে দিবেন, করবেন, ছেড়ে দিবেন। আপনার 1 কেজি হলুদ করতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। ইভেন এই ব্লেন্ডারটা যখন আপনার প্রিমিয়াম বুশ করা আছে, এটাও যেহেতু আপনার প্রিমিয়াম বুশ করা আছে, এটা নষ্ট হওয়ার মতো কিছু নাই। এক্সাম্পল আপনি এটা বসাইলেন এইভাবে, এখানে দেখেন গার্ড আছে, এটাও কিন্তু এখানে গার্ড আছে, তো আপনি কি করলেন, এই জিনিসটা একটু কষ্ট করে এইভাবে লক করে দিলেন, লক করে দিয়ে এই লকটা লাগাই দিলেন, তাহলে কিন্তু আপনার মোটরটা উঠে গেল। লক হয়ে গেছে মানে মোটরটা উঠে গেছে। এটা ইউজ করার ক্ষেত্রে এটা আপনি একটু লক করে নেবেন, জাস্ট অন করে দিবেন, দেখাই যাবে না এখানে কি হয়েছে। যে শব্দগুলো আপনি এখানে পাইলেন সেটা হচ্ছে এই মোটরটা তো পাওয়ারফুল জিনিস, কমার্শিয়াল কাজের আওয়াজটা কেন, কারণ এটা হচ্ছে খালি। যখন আপনি এটার ভিতরে খাবার দিবেন, যদি কিছু ভাঙার জন্য দেন, 50 মানে 75% আওয়াজ কিন্তু কমে যাবে, খাবারটা এটার ভিতরে থাকবে। আর এমনিতেই এটা কোম্পানি থেকে আপনার 2 বছরের কিন্তু মোটর গ্যারান্টি দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, 1600 ওয়াটের মোটর। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, এই ব্লেন্ডারটা বাজারে অনেক ভালো চলতেছে, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে, কারো সহ্য হয় না। আচ্ছা, সহ্য হয় না বলতে, এই যে কারিনার যে ছবিটা দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল এইটার ব্লেন্ডার, যেটা ছবি ছাড়া, এটা কিন্তু ডুপ্লিকেট। এটা কিন্তু ছবি ছাড়া, দেখতে তো হুবাহু, হ্যাঁ দেখতে হুবাহু, কিন্তু এই মহিলার ছবিটাই শুধু থাকবে না, কারিনা কাপুর চুপুরের। আর এটা হচ্ছে ছবিটা ছাড়া, একটু কষ্ট করে দেখে বুঝে কিনবেন। আর এই যে স্টিল প্রিমিয়াম বুশ দেওয়া আছে এগুলার ভিতরে, ওইটা তো দেখেন সেম কিন্তু সেম দেওয়া আছে, আর এটা তো কিন্তু দেখেন সেম করছে, কিন্তু বক্সের কালারটা কিন্তু মিলতেছে না। এই স্টিল প্রিমিয়ামের বুশ দেওয়া আছে, আপনি টানা এটা 90 মিনিট রান ওভার করতে পারবেন,
90 মিনিট এটা চালাতে পারবেন কমার্শিয়াল কাজের জন্য। রাপ এন্ড টপ ব্যবহার করতে পারবেন যে কোনো কাজে, সেটা আপনার বিয়েবাড়ির অনুষ্ঠানে হোক, আমি বললাম কমার্শিয়াল কাজের জন্য হোক। অনেকে দেখবেন অনেক মানুষ আছে যে মশলা প্রচুর পরিমাণে ভাঙায়, চাইলে আপনি এখানে ভাঙাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা কোম্পানি থেকে আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার কোম্পানির মূলত দাম হচ্ছে কিন্তু আপনার 6800 টাকা। এই 6800 টাকা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিব না। কেন নিব না? এটা আমার নতুন চ্যানেল, একটু কম রাখবো। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন ছোট ভাইরে। এই মানে এটার প্রাইসটা আপনাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট থাকবে, মান থাকবে কত? 6500। 6500 টাকার ভিতরেও যারা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ওকে, সারা বাংলাদেশে আপনারা এটা ডেলিভারি নিতে পারবেন উইদাউট পেমেন্ট। শুধু প্রোডাক্টের জন্য আমাকে 500-1000 টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা ওইখানে যাওয়ার পরে আপনি মালের পেমেন্টটা করে দিবেন। ডেলিভারি চার্জ ফ্রি, 300 ডিসকাউন্ট, মূলত দাম 6500 করে দিলাম। ওকে, আর যারা শোরুমে এসে দেখে নিতে চান এই ঠিকানা এসে কিন্তু নেবেন। সময় ট্রেডার্স 139-40-41 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকবে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।